তুমি জানো সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি? যখন যাকে ভেবেছিলে নিজের, সেই মানুষটা একদিন অপরিচিত হয়ে যায়। না, সে হারায় না, সে থেকে যায়, কিন্তু আগের মতো থাকে না। একসময় যে চোখ দুটো তোমার মুখ দেখে হাসতো, আজ সেই চোখেই কেবল শীতল উদাসীনতা। যে কণ্ঠে তুমি শান্তি খুঁজে পেতে, সেই কণ্ঠ আজ তোমার নাম উচ্চারণ করতেও কাঁপে না। ভালোবাসা কখনো কখনো শেষ হয় না, শুধু দিক পরিবর্তন করে ফেলে। যেমন নদী পথ হারিয়ে সাগরের বদলে মরুভূমিতে গিয়ে মরে যায়। তুমি ভাবো সে ফিরেছে, হয়তো পুরনো ভালোবাসা ফিরবে, কিন্তু না, ফিরে আসার মানেই ফিরে পাওয়া নয়। কখনো কখনো ফিরে আসা মানে তোমাকে মনে করিয়ে দেওয়া তুমি এখনো ভুলে যেতে পারোনি। তুমি চাও সে তোমার চোখে আগের মতো তাকাক, তুমি চাও সে তোমার নামটা আগের মতো ডাকে, কিন্তু সে চায় না কিছুই, কারণ তার ভেতরের তুমি নেই এখন। আর তোমার ভেতরে সে রয়ে গেছে আজও, অদ্ভুত, অসীম, নিষ্ঠুর এই ভালোবাসার মতো। ভালোবাসা না থাকলেও তার স্মৃতি রয়ে যায়, একটা গন্ধের মতো, যা বাতাসে মিশে থেকে যায়, যতই জানালা বন্ধ করো না কেন। তুমি জানো ভালোবাসার সবচেয়ে নির্মম দিকটা কি? যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন সে শুধু চলে যায় না, সে তোমার ভেতরের আলোটা নিয়েও চলে যায়। তুমি বাঁচো ঠিকই, কিন্তু নিঃশব্দে, নিস্তব্ধতায়, যেন প্রতিদিনের ভেতরে একটু একটু করে মরে যাচ্ছ তুমি। একসময় সকাল মানে ছিল তার মেসেজ, রাত মানে ছিল তার কণ্ঠ। আজ সকাল মানে শুধু নীরবতা, রাত মানে চোখে ঘুমহীন অন্ধকার। তুমি জানো সে ভুলে গেছে, তবু তুমি তার পুরনো মেসেজগুলো পড়ো। জানো সে আর ফিরে আসবে না, তবু তুমি তার প্রোফাইল চেক করো, কারণ মানুষ কখনো ভুলতে পারে না যাকে একসময় হৃদয়ের আসরেই বানিয়েছিল। ভালোবাসা যখন যায়, তখন সে কোনো শব্দ করে না, সে নিঃশব্দে চলে যায়। যেভাবে বাতাসে একটা সুগন্ধ মিলিয়ে যায়, তুমি টের পাও না ঠিক কখন, শুধু একসময় বুঝতে পারো সবকিছু আগের মতো থেকেও আর আগের মতো নেই। তুমি বলো সময় সব ঠিক করে দেবে, কিন্তু জানো সময় কিছু ঠিক করে না, সে শুধু শিখিয়ে দেয় তোমাকে ব্যথা নিয়েও কিভাবে বেঁচে থাকতে হয়। তুমি হাসো, কথা বলো, চারপাশের মানুষ ভাবে তুমি ঠিক আছো, কিন্তু তোমার ভেতরের একটা অদ্ভুত শূন্যতা, যেখানে একসময় সে ছিল। একদিন তুমি আয়নার সামনে দাঁড়াও, চোখে নিচে কালি, ঠোঁটের নিঃশব্দ হাসি। তুমি নিজেকে দেখো, এই সেই তুমি যাকে সে ভালোবাসতো, এই সেই তুমি যাকে জীবন ভালোবাসতে শিখাচ্ছে, বেদনার মধ্যেও টিকে থাকতে। তুমি ভাবো ভালোবাসা হারিয়ে গেলেও কেন সে মনে পড়ে এত, কেন তার নামটা শুনলে বুকটা হঠাৎ কেঁপে ওঠে, কেন তার হাসিটা মনে পড়লে চোখ ভিজে যায়। হয়তো কারণ সে ছিল তোমার জীবনের একমাত্র সত্যি, যে সত্যি আজ স্মৃতি হয়ে গেছে, কিন্তু এখনো তোমার বুকের ভেতর বেঁচে আছে নীরবে। তুমি যতই বলো আমি ভুলে গেছি, ভেতরে ভেতরে জানো তুমি মিথ্যে বলছো, কারণ ভুলে গেলে কষ্ট হয় না। হ্যাঁ, তুমি এখনো কষ্ট পাও, মানে এখনো ভালোবাসো। কখনো কখনো তুমি প্রার্থনা করো আল্লাহ যেন তাকে সুখে রাখে। হ্যাঁ, তোমার সাথে নয়, অন্য কারোর সঙ্গে হোক সে সুখে, তবুও তুমি তার জন্য চাও ভালো কিছু। এই চাওয়াটাই প্রমাণ করে তুমি আজও ভালোবাসো, তবে নিঃস্বার্থভাবে। রাত নামলে তুমি জানালার পাশে বসে থাকো, বাতাসে হালকা ঠান্ডা, চাঁদটা ঠিক তেমনই আছে যেমন ছিল সেদিন। শুধু পার্থক্য একটাই, তুমি একা, সে তোমার সঙ্গে নেই। তবুও তুমি তার ফেরার আশায় থাকো না। তুমি শুধু চাও সে যেন জানে কেউ আজও তাকে ভালোবাসে, নিঃশব্দে, নিঃস্বার্থে, দূর থেকে। একদিন হয়তো সে হঠাৎ ফিরে আসবে, কোনো কারণ ছাড়াই, একটা সাধারণ বিকেলে, যখন তুমি নিজেকে একটু ঠিকঠাক করে নিতে চাও জীবনের জন্য। সে আসবে আগের মতোই হাসি নিয়ে, কিন্তু সে হাসিতে থাকবে অচেনা কিছু ক্লান্তি, যেন জীবন তাকেও ছুঁয়ে গেছে সময়ের কাঁটায়। তুমি তাকাবে, তোমার বুকের ভেতর পুরনো কষ্টটা আবার কেঁপে উঠবে, তবু তুমি চুপ করে থাকবে, কারণ এখন তুমি জানো সব ফিরে আসা মানে শুধু নতুন শুরু নয়, কখনো কখনো ফিরে আসা মানে অপূর্ণতার শেষ অধ্যায়টা দেখা। সে বলবে তুমি কেমন আছো, তুমি হাসবে এবং বলবে ভালো আছি। তুমি বলবে না রাতগুলোতে এখনো তার নাম ধরে প্রার্থনা করো, বলবে না যে তার হাসিটা এখনো চোখ বন্ধ করলেই ভেসে ওঠে, কারণ এখন তুমি শিখে গেছো
সব অনুভূতি প্রকাশ করার জন্য হয় না, কিছু অনুভূতি শুধু অনুভব করার জন্যই হয়ে থাকে। তুমি বুঝে গেছো ভালোবাসা মানে সবসময় পাওয়া নয়, কখনো ভালোবাসা মানে ছাড়তে পারা। তুমি আজও তাকে ভালোবাসো, কিন্তু এখন ভালোবাসা নীরবে, দূর থেকে শান্তভাবে, যেভাবে সূর্য ভালোবাসে চাঁদকে, কখনো ছুঁতে পারে না, তবুও আলো দিয়ে যায় প্রতিদিন। আর তোমার সেই নীরব ভালোবাসাটাই হয়তো সবচেয়ে পবিত্র, সবচেয়ে সত্যি। রাত যত গভীর হয়, তুমি জানালার ধারে বসে থাকো, হালকা বাতাসে পর্দা তুলে ওঠে, আর তুমি ভাবো ভালোবাসা যদি এতই কষ্টের হয়, তবে মানুষ ভালোবাসে কেন? হয়তো কারণ ভালোবাসা মানুষকে বদলে দেয়। সে শেখায় অহংকার ভাঙতে, নিজেকে ছোট করতে, অন্যের জন্য কাঁদতে। ভালোবাসা মানুষকে মানুষ করে তোলে, আর হারানো ভালোবাসা মানুষকে পরিণত করে। তুমি এখনো মনে মনে তার নাম বলো, কিন্তু কান্না আসে না আর। বুক ভার হয়, কিন্তু চোখ শুকনো থাকে। এটাই সময়ের শিক্ষা। যন্ত্রণা থেকে জন্ম নেয় সহ্য করার ক্ষমতা। একসময় যে ভালোবাসা ছিল তোমার দুর্বলতা, আজ সেটাই তোমার শক্তি। যে হারিয়ে যাওয়াটা একসময় মনে হতো মৃত্যুর মতো, আজ সেটাই তোমাকে নতুন জীবন দিয়েছে। তুমি জানো সে আর ফিরবে না, তবু তুমি ভয় পাও না, কারণ তুমি এখন নিজেকে ভালোবাসতে শিখেছ। তুমি বুঝে গেছো কেউ না থাকলেও ভালোবাসা থেমে থাকে না। সে রূপ বদলায়, গন্তব্য বদলায়, কিন্তু অনুভূতির পবিত্রতা এখনো মরে না। তুমি একসময় ভেবেছিলে সে ছিল তোমার পৃথিবী, কিন্তু আজ বুঝেছ তুমি নিজেই ছিলে নিজের পৃথিবী। সে শুধুমাত্র তোমার জীবনে এসে আলো জ্বালিয়ে চলে গেছে, আর এখন তুমি সেই আলো নিয়েই পথ খুঁজে নিচ্ছ, ধীরে ধীরে নিঃশব্দে নিজেকে নতুন করে তৈরি করে নিচ্ছ। একটা এমন মানুষে যে আর কারো চলে যাওয়ায় ভেঙে পড়বে না, কারণ সে শিখে গেছে ভালোবাসা কখনো হারায় না, সে শুধু রূপ বদলে ফেলে। একদিন তুমি হয়তো কারোর সাথে দেখা পাবে, সে তোমার মতোই ভাঙা, তোমার মতোই একা, কিন্তু তার চোখে থাকবে এমন এক শান্তি যা তোমার বুকের ভেতরে ঝড়টাকে থামিয়ে দেবে। তুমি চমকে উঠবে, কারণ প্রথমবার তুমি কাউকে ভালোবেসে নয়, বরং বুঝে ফেলবে। ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, এটা মানে কাউকে অনুভব করা, ভয় না পেয়েও হারিয়ে যাওয়ার সাহস রাখা। সে হয়তো তোমার পুরনো ভালোবাসার মতো হবে না, সে হয়তো তোমাকে পাগলের মতন ভালোবাসবে না, কিন্তু সে তোমার ভেতরে নীরবতাকে বুঝবে। সে জানবে তুমি রাতে কেন চুপ করে থাকো, সে জানবে তোমার হাসির পেছনে লুকানো ক্লান্তি কত গভীর হতে পারে। তুমি অবাক হয়ে দেখবে যে ভালোবাসা একসময় তোমাকে ভেঙে দিয়েছিল, সেই ভালোবাসারই টুকরো দিয়ে তুমি আবার গড়ে তুলেছ নতুন একটা নিজেকে। তুমি শিখে গেছো ভালোবাসা কারোর সাথে শুরু হয় না, ভালোবাসা শুরু হয় নিজের ভেতর থেকে। যখন তুমি নিজের কষ্ট, নিজের দাগ, নিজের ভাঙা অংশগুলো মেনে নিতে পারো, তখনই তুমি সত্যিকারের ভালোবাসতে পারো অন্য কাউকে। আর তখন তুমি আর আগের মতো থাকবে না, না সেই হারিয়ে যাওয়া মানুষ, না সেই কাঁদতে থাকা হৃদয়। তুমি হবে শান্ত, দৃঢ় এবং পরিণত। তোমার ভেতরের ভালোবাসা তখন আর কারোর জন্য নয়, বরং একটা শান্ত প্রার্থনার মতো, যা কারো নাম ছাড়াই আল্লাহর কাছে উঠে যায়। কারণ শেষমেশ ভালোবাসার শেষ মানে শেষ নয়, ভালোবাসার শেষ মানে হলো আল্লাহ তোমাকে শেখাচ্ছেন কিভাবে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, আর কিভাবে কোনো প্রত্যাবর্তনের অপেক্ষা না করেও শান্ত থাকা যায়।